সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নাদিরা ব্লগ অ্যান্ড কুকিংয়ে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি তেলকই। ঝটপট নিমিষেই একটা দুর্দান্ত স্বাদের তেলকই রেসিপি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমি 500 গ্রাম কই মাছ নিয়েছি, ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করব লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরকম দেশি কই আর গরম ভাত খেতে যা স্বাদ, অসাধারণ অসাধারণ। সাইডে রেখে দিয়ে আমি এখন একটা পেস্ট করে নেব। এইটাই হচ্ছে তার বিশেষত্ব। এখানে পেঁয়াজ কুচি, 3টা রসুন কোয়া, কাঁচা পাকা মরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিলাম। নিয়ে আমি এখন মাছগুলোকে ভেজে নিব এপিট উপট করে। যেহেতু দেশি কই, একটু লাল লাল করে ভেজে নিব। যেই মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম ওই প্যানের মধ্যেই এখন আমি মশলাটা বেরেস্তা করে নিব। পেঁয়াজটা আমার ব্রাউন হয়ে এলে আমি দিয়ে দেব টমেটো কুচি। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা মশলার সঙ্গে টমেটোটা পেস্ট করে নিতে পারেন। আমি এভাবে করে দিলাম। যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিব। সুপ্রিয় ভিউয়ার্স, এটার বিশেষত্ব হচ্ছে মশলা বারে বারে করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আবারও কিছু শুকনো মশলা অ্যাড করলাম, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। কই মাছের তেলকই একটা সহজ রান্না, যে কেউ ঝটপট এই রান্নাটা করে নিতে পারে। এই যে তেল ছেড়ে আসছে, এখন আমি মাছগুলোকে দিয়ে আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে এখানে আমি গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড করার পর 10 মিনিট আমি জাল করে নিব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। অনেকে তেলকই রান্না খেয়েছেন, তবে এটা একটা অন্যরকম। মাছটা হওয়ার পরে এখন আমি মাছগুলোকে তেলে দিব। এখানে আমি অল্প একটু পরিমাণে তেল দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কালো জিরা দিয়ে বাগার দিয়ে দিব। সুপ্রিয় ভিউয়ার্স, তেলকই আমার হয়ে গেছে। রেসিপিটা ফলো করে এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। জাস্ট গরম ভাত, আর কিছুর দরকার হবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ।